গুপ্তিলের জয়। সেই অপরূপ নগরের কথা জানত সকলে। উৎসব পর্বকালে বণিকের সভাসদ সিদ্ধান্ত নিল, মুশিল বাজাবে বিনা। উত্তম মূর্ছনায় জনপদ সুধালিপ্ত হবে, যৌবন প্রশংসিত হবে, আতসবাতির হিরণ্য রেখায় কল্পলোক উদ্ধৃত হবে। উজ্জয়িনী নগর, চারুশিল্প বিলাসীরা হয়েছে সমবেত। গুম্ফার পাশে পোতা মানব পতাকা, পরিসরে ভিক্ষুরা যাতায়াত করে। একদিকে হল্লিশক, অন্যদিকে আশারিত নৃত্যের আয়োজনে আগ্রহী মানুষের ঢল। উল্লেখ্য শ্রুতির আখর, মহতি বিনার সজ্জার দুপাশে বালিশ, আতত বিতত বাদ্য ত্রিধাতব ঘন এসেছে বৈতালিক। প্রত্যেক বুদ্ধ সদত স্থবিরাজ, মহাসংঘ জাতকের নানা সম্প্রদায়, বক্রা ও তুম্বীর নানা প্রকরণে যথাযথ অবঘোষ। বিপঞ্চী বিনার মতো অনুসারী বাদ্য যত্নে সাজান, রঙের বদলে রং, দৃশ্যের পরবর্তী দৃশ্য অনুপুঙ্খ হল, সুশির ধ্বনিত হল, মেঘে মেঘে ঘর্ষণ রস বর্ণনাকারী উঠে চলে গেল। পরিশেষে ছন্দ পতন, প্রথাসিদ্ধ কৌশল ব্যর্থ হল ভাব প্রক্ষেপণে, ব্রহ্মতত্ত্বের দেশে ফিরে গেল মুশিল কুমার। জম্বুদ্বীপ গন্ধর্বকুলে ছিল গুপ্তিল নামক এক গীত বিশারদ, তন্ত্রীবাদনের একক পুরুষ। তার কাছে শিক্ষা শুরু হল, মুশিল শিখল বিনা নানান প্রকারে। মুশিল বাজালে বিনা সময়ের ঝিল থেকে মিন চুরি হয়ে যায়। মোহিনীর সুমধুর স্বর পূর্ণতা ঘনীভূত হয় পরপর। বৈকুল্য সূত্রের অতীন্দ্রিয় প্রাণ বর্ণের ভিতর কাব্য বিভাবে পর্যাপ্ত জীবনের অনুচিত্র পল্লবিত হয়। সুরের জাদুবিদ্যা গুপ্তিল দান করে, নিবিষ্ট তন্ময়তা উৎফুল্ল সত্তায় উপমায় তরঙ্গ প্রসারিত। ব্যাঘ্র ভুলে গেল হরিণ শিকার, বিষ অবরুদ্ধ হল সুরের শাসনে। মুশিল ঘোষণা দিল সেই একমাত্র তন্ত্রীবাদক। গুপ্তিলের কুশের পুতুল পোড়াল আগুনে, উত্তাপ ছড়াল ক্রমে শরীর ও প্রাণে। বিষাক্ত তাপ সঞ্চিত হল আত্মমত, অহং কমণ্ডলু উপচিয়ে গেল। বিপরীত প্রক্রিয়া, যশরূপ ক্লেত প্রচারে মিশ্র দ্রুত উল্কার বেগে। ইন্দ্রের চন্দ্রাতপ খসে পড়ে গেল, পানীয় বিষাক্ত হল। সমুদ্রে মেশার আগে হঠাৎই শুকালো নদী, সন্তপ্ত হল পুরবাসী। ইন্দ্রের আমন্ত্রণে মুশিল আর গুপ্তিল দুজনেই উপস্থিত হয়। গুপ্তিল শুরু করে, মুশিল অক্লেশে বিনির্মাণ করে। শত তন্ত্রী বিনার প্রস্তাবনাগুলি গুপ্তিল শুরু করে, মুশিল শেষ দেখে ছাড়ে না কিছুতে। দেবরাজ ইঙ্গিত করে, গুপ্তিল সবকটি তার ছিঁড়ে ফেলে ধীরে ধীরে, তবুও বিনা তারে বাজে তার বিনা। মেঘ করে আসে ফাঁকে ফাঁকে রোদ, প্রকৃতির সম্পৃক্ত রোদ বৃষ্টি ভাবে রামধনু বিকশিত হয়। 7,000 নর্তকী মুশিলকে ঘিরে ফেলে, সুরেলা অভিঘাতে পৃথিবী স্পন্দিত হয়। অপারক মুশিলের জ্ঞান ও প্রভাব, কুশলী মুশিল আরো নিচু হয়ে পড়ে, পারে না জোগাতে কোন উচ্চাঙ্গ সুর। ইন্দ্র দান করে কাত্তায়নী বিনা, তন্ত্রী ঝলসে ওঠে নতুন কাঠের সৌরভে। মুশিল ভুলে যায় সরবিন্যাস বিমূরসে, মহাজালে বন্দি আজ গোঘাতি মুশিল। গুপ্তিলের স্পর্শে বিনা জাগ্রত হয়।